আজ সোমবার, সপ্তাহের শুরুতেই এক খুব সুন্দর আমি ইজি আর হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। এখানে ছিল মার্জেলিন, ব্রাউন ব্রেড আর পনির। তো পনিরটাকে আমি মার্জেলিনে সটে করে নিয়েছিলাম গোলমরিচ আর বিট নুন দিয়ে। তারপরে আমি এখানে পাউরুটিগুলোকেও মার্জেলিনে অল্প করে সেঁকে নিয়েছিলাম। চাইলে তোমরা একটুখানি চিনি দিতে পারো, কিন্তু আমি চিনিটা অ্যাড করিনি। যাই হোক, আমি এইভাবেই রেডি করে নিয়েছিলাম ব্রেকফাস্ট। চাইলে তোমরা দুটো পাউরুটির মধ্যে পনির দিয়েও স্যান্ডউইচের মতো খেতে পারো, বা এমনিও পনিরটা খেতে পারো। এইভাবে একবার অতি অবশ্যই খেয়ে দেখো। এটা কিন্তু একটা ওয়েট লস রেসিপি হিসেবেও খুব ভালো কাজ করে।